আসসালামু আলাইকুম। ডিএস কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণভাবে নুডলস রান্না করার একটি সহজ রেসিপি। আমার ভিউয়ার্সদের মধ্যে একটা বড় অংশ হলো যারা রান্না করতে পারেন না। তাদের কথা মাথায় রেখেই অল্প উপকরণে নুডলস রান্না করার সহজ পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যারা নুডলস রান্না করতে গেলে ঝরঝরে করতে পারেন না, দলা পেকে যায় বা আঠালো হয়ে যায়, তাদের জন্য নুডলস ঝরঝরে করার টিপস থাকছে। এখানে একটি পাত্র গরম করে নিয়েছি। দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচ। এগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন চটপট করে ফুটছে এবং গোলমরিচের সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তখন নামিয়ে নেবেন। গোলমরিচগুলো ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। নামিয়ে অন্য পাত্রে রাখতে হবে। আর গরম কিছুটা কমলে মানে উষ্ণ গরম থাকতেই গুঁড়া করে নেব। এখানে নুডলস নিয়েছি 1 প্যাকেট। 150 গ্রামের একটি প্যাকেট নিয়েছি। সাধারণ মুদি দোকানেই যে নুডলসগুলো পাওয়া যায় সেগুলোই নিয়েছি। আর নুডলস রান্না করার জন্য অন্যান্য যে উপকরণগুলো যে পরিমাণে লাগবে সেগুলো রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। এখন নুডলস সিদ্ধ করে নেব। এর জন্য পাত্রে নিয়েছি 1.5 লিটার পানি। এতে দিচ্ছি 1 চা চামচ তেল। পানি দেওয়ায় কিন্তু কোনো কৃপণতা করা যাবে না। কম পানি দিলে নুডলস আঠালো হয়ে যায়, ঝরঝরে হয় না, দলা পেকে যায়। পানি ফুটিয়ে নিয়েছি, একদম টকবক করে ফুটছে। এখন নুডলস দিয়ে দিচ্ছি। পানি টকবক করে না ফুটলে যদি নুডলস দেই, তাহলে নুডলসগুলো দলা পেকে যাবে, ঝরঝরে হবে না, আর ভালোভাবে সিদ্ধও হবে না। নুডলসগুলো কিন্তু আমি ভাঙিনি, না ভেঙেই দিয়েছি। নুডলস দেওয়ার পর চুলার তাপ কমানো যাবে না, তাপ বাড়াতে পারেন, কিন্তু তাপ কমালে নুডলস আঠালো হয়ে যেতে পারে, ঝরঝরে থাকবে না। নুডলস পানিতে দিয়েই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে নুডলস ভেঙে যাবে। পানিতে বলক উঠলেই তারপর নাড়তে হবে। নুডলস সিদ্ধ করতে করতে দেখবেন নুডলসের বাইরের রং পরিবর্তন হয়েছে, কিন্তু ভেতরে হালকা সাদাটে একটা ভাব আছে। আর এরকম চেপে দেখলেও বুঝতে পারবেন পুরোপুরি ছিঁড়বে না। এই অবস্থায় চুলা বন্ধ করে দিচ্ছি। এখন পানি ঝরিয়ে নেব। যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে, নুডলসের মধ্যে যে গরম ভাব আছে তাতেই সিদ্ধ হয়ে যাবে। এখন নর্মাল পানি দিয়ে আর একবার ধুয়ে নিচ্ছি, যাতে গরম ভাব কিছুটা কমে। এবার গরম পানির উপর থেকে সরিয়ে রাখবো, না হয় গরম পানির গরম ভাপে নুডলস অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই নুডলস রান্নার পরও যাতে ঝরঝরে থাকে তার জন্যও কিছু টিপস আছে, সেটা জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন চুলায় পাত্র গরম করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 3 ভাগের 1 ভাগ মানে 1/3 কাপ তেল। তেল গরম হলে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি, আদা কুচি 1/2 চা চামচ, একদম কুচি কুচি করে নিয়েছি। রসুনের রং পরিবর্তন হয়ে হালকা বাদামি হলে দিচ্ছি 1/2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নেব। দিচ্ছি উঁচু উঁচু 1 চা চামচ লবণ। পেঁয়াজ কিন্তু বেরেস্তা করা যাবে না, নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। নরম হয়ে গেছে, এখন দিচ্ছি 2টা ডিম। আপনারা একটা ডিমও দিতে পারেন 1 প্যাকেট নুডলসের জন্য, তবে ডিম বেশি দিলে খেতে বেশি মজা লাগে। ডিম এভাবে ভেঙে চুরে দিতে হবে। এখন দিচ্ছি নুডলসের সাথে থাকা মশলা। এখন সিদ্ধ করা নুডলস দিয়ে দেব। সবটুকু নুডলস একসাথে দেব না, প্রথমে অর্ধেকটা দিচ্ছি। এবার 2টা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন বাকিটুকুও দিয়ে দিচ্ছি। যারা নুডলস রান্না করতে গেলে নুডলস ভেঙে যায়, তারা খুন্তির বদলে কাঁটা চামচ ব্যবহার করতে পারেন, দেখবেন নুডলসগুলো সহজে ভাঙবে না। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিচ্ছি কাঁচামরিচ। আমি 2টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর দিচ্ছি 1.5 চা চামচ গোলমরিচ গুঁড়া। আমি সবটুকু গোলমরিচ গুঁড়া দিইনি কিন্তু। কাঁচামরিচ কুচি আর গোলমরিচ গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। গোলমরিচ গুঁড়া দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আর খেতেও অনেক মজা লাগে। মিশিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে খাওয়ার পালা।
আশা করি যারা মোটেও নুডলস রান্না করতে পারেন না বা যারা ঝরঝরে নুডলস রান্না করতে পারেন না, তারা আজকের রেসিপি অনুসরণ করলে ঝরঝরে নুডলস রান্না করতে পারবেন। নুডলস খাওয়ার আগে একটু লেবু চিপড়ে দেবেন, দেখবেন নুডলসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন, তাহলে নতুন কোনো রেসিপি আসার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব অথবা ফলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।